ভয়াবহ বন্যায় সারা দেশে পর্যন্ত 118 জনের মৃত্যু হয়েছে। বন্যা সৃষ্ট দুর্ঘটনা এবং বিভিন্ন রোগে এদের মৃত্যু হয়, তবে সবচেয়ে বেশি 64 জনের মৃত্যু হয়েছে সিলেট বিভাগে। বুধবার 13 জুলাই সারা দেশে বন্যা পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বন্যাজনিত বিভিন্ন রোগে আক্রান্তের সংখ্যা বেড়ে 17,640 জনে দাঁড়িয়েছে। বন্যার শুরু থেকে এ পর্যন্ত দেশে ডায়রিয়া আক্রান্ত হয়েছেন 10,919 জন। এতে মৃত্যু হয়েছে একজনের। RTI রোগে আক্রান্ত হয়েছেন 783 জন। এক্ষেত্রে কারো মৃত্যুর খবর নেই। এছাড়া বজ্রপাতে 15 জনের মৃত্যু হয়েছে। সাপের দংশনের শিকার হয়েছেন 21 জন। এদের মধ্যে 2 জনের মৃত্যু হয়েছে। এছাড়াও পানিতে ডুবে মৃত্যু হয়েছে 91 জনের। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, 17 মে থেকে 13 জুলাই পর্যন্ত বন্যায় রংপুর বিভাগে 12, ময়মনসিংহ বিভাগে 41 ও সিলেট বিভাগে 64 জন এবং ঢাকা বিভাগে 1 জন সহ মোট 118 জনের মৃত্যু হয়েছে। দর্শক, বন্যার এরকম আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। এর সাথে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।